আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের ক্লাস 9 ইংরাজি চ্যাপ্টার 1 অ্যাক্টিভিটি 1-1 টেক্সট 3 নিয়ে আলোচনা করব। টেক্সট 3-র আলোচ্য বিষয় হল এন্ডেঞ্জার্ড অ্যানিমেলস অফ বাংলাদেশ, বাংলাদেশের বিপন্ন প্রাণী। ওয়াইল্ড লাইফ ইন বাংলাদেশ ইজ দ্য মেজর অ্যাট্রাকশন ফর দ্য ট্যুরিজম সেক্টর ইন দ্য কান্ট্রি। অ্যাট্রাকশন মানে আকর্ষণ, ট্যুরিজম সেক্টর মানে পর্যটন খাত। তাহলে এর অর্থ দাঁড়ালো বাংলাদেশের বন্যপ্রাণী দেশের পর্যটন খাতের জন্য প্রধান আকর্ষণীয় জিনিস। দিস হ্যাজ লেড টু মেনি গভর্নমেন্ট ইনিশিয়েটিভস এইমড অ্যাট protecting these populations from further decline. Initiatives মানে উদ্যোগ, ভূমিকা। aimed at মানে কোনো একটা লক্ষ্যকে সামনে রেখে। protecting মানে রক্ষা করার জন্য। population মানে পশু পাখিদের সংখ্যা। ফার্দার মানে আরও বেশি। ডিক্লাইন মানে হারিয়ে যাওয়া, ধ্বংস হওয়া। তাহলে এর অর্থ দাঁড়ালো এটি সরকারের নানা উদ্যোগ গ্রহণে ভূমিকা রেখেছে, যার লক্ষ্য হল আরও ধ্বংস হওয়া থেকে এর সংখ্যাকে সংরক্ষণ করা। দ্য ব্যান্টেং, হিস্পিড হেয়ার অ্যান্ড এশিয়ান এলিফ্যান্ট আর মেইনলি থ্রেটেন্ড বাই পোচিং অ্যান্ড হান্টিং। ব্যান্টেং হল এক প্রকার বন্য গরু, হিস্পিড হেয়ার মানে এক প্রকার খরগোশ, এশিয়ান এলিফ্যান্ট হল এশিয়া মহাদেশে যে হাতিগুলো বসবাস করে সেই এশিয়ান এলিফ্যান্টগুলো, আর মেইনলি থ্রেটেন্ড, থ্রেটেন্ড মানে হুমকির মুখে আছে, বাই পোচিং, পোচিং মানে অন্যায়ভাবে আটক করা, হান্টিং মানে শিকার করা। তাহলে এর অর্থ দাঁড়ালো ব্যান্টেং এক প্রকার বন্যগরু, হিস্পিড খরগোশ এবং এশিয়ার হাতি প্রধানত হুমকির মুখে অন্যায়ভাবে ধরা ও শিকার করার কারণে। ইফ দেয়ার পপুলেশনস আর নট মনিটরড and guarded, they may soon become extinct. if মানে যদি, their population, population মানে আগে বলেছি সংখ্যা, are not monitored, monitored মানে মনিটর, মনিটর করা মানে হলো তদারকি করা, পর্যবেক্ষণ করা, and guarded যদি পাহারা দেওয়া না হয়, নিরাপত্তা দেওয়া না হয়, they may soon become extinct. এক্সটিংক্ট মানে বিলুপ্ত হয়ে যাওয়া। তাহলে এর অর্থ দাঁড়ালো যদি তাদের সংখ্যা পর্যবেক্ষণ না করা ও পাহারা না দেওয়া হয় তবে তারা শীঘ্রই বিলুপ্ত হবে। এবারে এশিয়ান এলিফ্যান্ট, এশিয়ার হাতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। দ্য ট্রাঙ্ক অব দ্য এশিয়ান এলিফ্যান্ট ইজ বিলিভড টু কন্টেইন আপ টু 60,000 মাসলস। ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে সুর, ইজ বিলিভড মানে বিশ্বাস করা হয়, বিলিভ মানে বিশ্বাস করা, ইজ বিলিভড মানে বিশ্বাস করা হয়, টু কন্টেইন, কন্টেইন মানে থাকা, আপ টু কমপক্ষে, অন্তত পক্ষে, 60,000 মাসলস, মাসলস মানে মাংসপেশি। তাহলে এর অর্থ দাঁড়ালো এশিয়ান হাতির সুরে 60,000 মাংসপেশি আছে বলে বিশ্বাস করা হয়। ইট ইজ ইউজড বাই দ্য এলিফ্যান্ট ফর ডাস্টিং, ব্রিথিং, ফিডিং, washing and grasping among other functions. It is used, এটি ব্যবহার করা হয়, ইউজ মানে ব্যবহার করা, ইট ইজ ইউজড প্যাসিভ ভয়েস, এটি ব্যবহার করা হয়, বাই দ্য এলিফ্যান্ট হাতির দ্বারা, হাতি নিজে ব্যবহার করে, ফর কি জন্য, ডাস্টিং, ডাস্টিং মানে ঝাড়া, কোনো কিছু সে শ্বাস দিয়ে সুরের মাধ্যমে ধুলা বালি ঝেড়ে ফেলে, ব্রিথিং বা ব্রিদিংও বলতে পারো, ব্রিদিং মানে শ্বাস নেওয়া, ফিডিং খাদ্য গ্রহণ করা, ওয়াশিং মানে হলো ধৌত করা, হাতি পানিতে নেমে সুর দ্বারা নিজের শরীরে পানি স্প্রে করে, অ্যান্ড গ্র্যাসপিং, গ্র্যাপস করা মানে আঁকড়ে ধরা, অ্যামং আদার ফাংশনস বিভিন্ন কাজের মধ্যে তার এই কাজগুলো বিশেষ করে সুর দ্বারা সে করে। দ্য এলিফ্যান্ট হ্যাজ স্মুথ স্কিন, ইজ গ্রে ইন কালার and has an average weight of 2.7 tons for females and 4 tons for males. Smooth skin মানে স্মুথ মানে মসৃণ, স্কিন মানে চামড়া, তার রয়েছে মসৃণ চামড়া
গ্রে ইন কালার, ধূসর বর্ণের। হ্যাজ অ্যান অ্যাভারেজ, অ্যাভারেজ মানে গড়, যে কোনো কিছুর গড় মাত্রাকে বলা হয় অ্যাভারেজ। ওয়েট, ওয়েট মানে ওজন। তাহলে এর অর্থ দাঁড়ালো হাতির রয়েছে মসৃণ ত্বক, ধূসর বর্ণের এবং মাদি হাতির গড় ওজন 2.7 টন এবং পুরুষ হাতির গড় ওজন 4 টন। এশিয়ান এলিফ্যান্টস are mainly found in Chattogram hills of Bangladesh, an area less accessible to humans. এশিয়ান এলিফ্যান্ট বাংলাদেশে পাওয়া যায় চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে। অ্যান এরিয়া এমন একটা জায়গা, লেস মানে স্বল্প পরিমাণে, অ্যাক্সেসিবল, অ্যাক্সেস করা মানে প্রবেশ করা, অ্যাক্সেসিবল মানে প্রবেশযোগ্য, টু হিউম্যানস যেখানে মানুষ সহজে প্রবেশ করতে পারে না। এইরকম চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে এশিয়ান হাতিগুলো বাস করে। তাহলে এর অর্থ দাঁড়ালো বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য এলাকায় প্রধানত এশিয়ান হাতির দেখা মেলে, যেখানে মানুষের আনাগোনা কম। অ্যাজ এ রেজাল্ট হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্টস আর ফিউ ইন দিস রিজিয়ন। এখানে হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট বলতে কি বোঝায়? তোমরা বিভিন্ন সংবাদে দেখতে পাবে বাংলাদেশেও পার্বত্য এলাকায় কখনো কখনো এসব হাতির দল মানুষের ক্ষেত খামারে আক্রমণ করে, ক্ষেত খামার নষ্ট করে, আর মানুষ চেষ্টা করে হাতিগুলোকে তাড়াতে। এটাই হলো হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্টস। আর ফিউ, ফিউ মানে সামান্য কম, ইন দিস রিজিয়ন, রিজিয়ন মানে এলাকা। তাহলে এর অর্থ দাঁড়ালো যার ফলে এসব এলাকায় মানুষ হাতির দ্বন্দ্ব খুব একটা চোখে পড়ে না। তার মানে হলো হাতি যে সমস্ত জায়গায় থাকে মানুষ সে সমস্ত জায়গায় প্রবেশ খুব একটা করে না। The primary threat to the Asian elephant's existence is habitat loss due to the increasing human population. প্রাইমারি হলো প্রাথমিক, থ্রেট হলো হুমকি। প্রাথমিক হুমকি হলো এশিয়ান এলিফ্যান্টের জন্য, এলিফ্যান্টের অস্তিত্বের জন্য। এক্সিস্টেন্স মানে হলো অস্তিত্ব। হ্যাবিট্যাট লস, হ্যাবিট্যাট লস মানে হ্যাবিট্যাট মানে বসত এলাকা, হ্যাবিট্যাট লস তাদের বসত এলাকা হারিয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে, অর্থাৎ জঙ্গলের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এখানে বলা হয়েছে ডিউ টু মানে জন্যে, ইনক্রিজিং, ইনক্রিজিং মানে বৃদ্ধি, হিউম্যান পপুলেশন মানুষের সংখ্যা বৃদ্ধির কারণে হাতির যে বসত এলাকা সেটা কমে যাচ্ছে, নষ্ট হচ্ছে। তাহলে এর অর্থ দাঁড়ালো জনসংখ্যা বৃদ্ধির ফলে এশিয়ান হাতির অস্তিত্বের জন্য প্রাথমিক হুমকি হলো সে বাসস্থান হারাচ্ছে। এডিশনালি এলিফ্যান্টস ফেস পোচিং থ্রেটস অ্যাজ দে আর হান্টেড ফর আইভরি, ফুড অ্যান্ড লেদার। এডিশনালি এছাড়াও এলিফ্যান্টস ফেস, ফেস মানে মুখোমুখি হয়, পোচিং থ্রেটস, পোচিং থ্রেটস মানে অন্যায়ভাবে ধরে নেওয়া হয়, এই হুমকিতে তারা আছে। এবং দে আর হান্টেড ফর আইভরি তাতে দাঁত, ফুড খাদ্য এবং অ্যান্ড লেদার, লেদার মানে চামড়া, এগুলো নেওয়ার জন্য হাতিকে আটক করা হয় কিংবা হত্যা করা হয়। তাহলে অর্থ দাঁড়ালো এছাড়াও এশিয়ান হাতি বেআইনিভাবে আটকজনিত হুমকিতে আছে, কারণ এদের শিকার করা হয় দাঁত, খাদ্য ও চামড়ার জন্য। এবারে অ্যাক্টিভিটি 1-1-এ শুরুতে যে প্রশ্নটা করা হয়েছিল সে প্রশ্নের মধ্যে ছিল যে তোমরা তিনটা টেক্সটের যে ফ্যাক্ট আছে ফ্যাক্টগুলো বলবে। তারপরে তিনটা টেক্সটে রাইটার্স ওপিনিয়ন রিগার্ডিং দ্য টেক্সট সেটা তোমরা লিখবে, এবং হাউ রাইটার্স ওপিনিয়ন্স ইনফ্লুয়েন্সড মি টু ডেভেলপ মাই ওপিনিয়ন অ্যাবাউট দ্য টেক্সট এটা তোমরা লিখবে। কাজেই এই তিনটা টেক্সট পড়ে তোমরা কি বুঝলে? প্রথমটা অবশ্য বোর্ড থেকে টেক্সট থেকে দেয়া হয়েছে তোমাদের সুবিধার্থে। তাহলে প্রথমটাতে আমরা দেখতে পাই টেক্সট 1-এ যেটা ফ্যাক্ট বর্ণনা করা হয়েছে সেটা হলো ইট ওয়াজ 25th September 1974 বঙ্গবন্ধু গেভ হিজ হিস্টোরিক স্পিচ ইন দ্য 29th session of the United Nations General Assembly. Just after a week, Bangladesh became a member of the UN. Writer's opinion এখানে আছে as Bengalis, বঙ্গবন্ধু's speech at the United Nations Assembly is a matter of great pride for us. বাঙালি হিসেবে বঙ্গবন্ধুর ভাষণ জাতিসংঘে আমাদের জন্য একটা বড় রকমের অহংকারের বিষয়। আচ্ছা, এখানে মন্তব্যে দেওয়া হয়েছে
হেয়ার দ্য রাইটার্স ওপিনিয়ন মেক মাই আন্ডারস্ট্যান্ডিং দ্যাট, এখানে লেখকের যে মন্তব্য আমাকে সেটা বুঝতে শিখিয়েছে যে দ্য স্পিচ ইজ এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট ইন দ্য হিস্টোরি অব বাংলাদেশ, এই স্পিচটা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোস্ট ইম্পর্টেন্টলি, আরও বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে দ্য রাইটার্স ওপিনিয়ন্স রিগার্ডিং দ্য স্পিচ হেল্প মি টু আন্ডারস্ট্যান্ড দ্য পজিটিভ টোন অব দ্য টেক্সট, এবং লেখকের এই ওপিনিয়ন, তার এই বক্তব্যের আলোকে হেল্প মি মানে আমাকে সাহায্য করে, আন্ডারস্ট্যান্ড দ্য পজিটিভ টোন অব দ্য টেক্সট, টেক্সটের যে অনুকূল টোন আছে, অনুকূল সুর আছে, সেটা আমাকে শেখায় বা মনে করিয়ে দেয়। Text-2 আমরা নিজেরাই লিখেছি এটা এভাবে যে হাউ দ্য পিরামিডস অ্যাট গিজা ওয়ার বিল্ড ইজ ওয়ান অফ ইজিপ্টস বিগেস্ট মিস্টারি, কীভাবে পিরামিড তৈরি হয়েছিল সেটা মিশরের ইতিহাসে একটা সবচেয়ে বড় রহস্যজনক ব্যাপার। দিজ মনুমেন্টাল টম্বস আর রিলিক্স অফ ইজিপ্টস ওল্ড কিংডম ইরা অ্যান্ড ওয়ার কনস্ট্রাক্টেড অ্যাপ্রক্সিমেটলি 4500 ইয়ার্স এগো। লেখক Text-2 যে মন্তব্য করেছেন তা হলো এটা, দ্য পিরামিডস আর কনস্ট্রাক্টেড থ্রু আউট অ্যানসিয়েন্ট ইজিপশিয়ান হিস্টোরি অ্যাজ এ মিনস ফর ফারাউজ টু ডিসপ্লে দেয়ার পাওয়ার, আসলে ফেরাউনরা এই পিরামিডগুলি তৈরি করেছিল তারা তাদের ক্ষমতা দেখানোর জন্য। হেয়ার দ্য রাইটার্স ওপিনিয়ন্স মেক মাই আন্ডারস্ট্যান্ডিং দ্যাট, এখানে লেখকের যে মতামত আমাকে এই উপলব্ধি দেয় যে দ্য ফারাউজ এক্সারসাইজ মানে প্রয়োগ করেছিল ইনহিউম্যান ওয়েজ, কি উপায়ে? অমানবিক উপায়ে। দে ফোর্সড দেয়ার পিপল টু ডু সাস রিস্কি জবস, তারা লোকের দ্বারা ভারী ভারী বোঝা বহন করাতো এবং এই পাথরগুলো উঠাতো অনেক উপরে, যাতে করে সাধারণ মানুষ অনেক সময় মারাও যেত, যে কারণে এটা বলা হয়েছে রিস্কি, ঝুঁকিপূর্ণ, জবস মানে কাজ। এবারে Text-3 যেটা বলা হয়েছে ওয়াইল্ড লাইফ ইন বাংলাদেশ ইজ দ্য মেজর অ্যাট্রাকশন ফর দ্য ট্যুরিজম সেক্টর ইন দ্য কান্ট্রি। দিস হ্যাজ লেড টু মেনি গভর্নমেন্ট ইনিশিয়েটিভস এইমড অ্যাট প্রোটেক্টিং দিস পপুলেশনস ফ্রম ফার্দার ডিক্লাইন, এটা তোমরা টেক্সটে পড়েছো। লেখকের মতামত এখানে, ইফ দেয়ার পপুলেশনস আর নট মনিটর্ড অ্যান্ড গার্ডেড দে মে সুন বিকাম এক্সটিংক্ট, যদি তাদের সংখ্যা তদারকি করা না হয়, নিরাপত্তা দেওয়া না হয়, তাহলে তাদের সংখ্যা আরও কমে যাবে, তারা ধ্বংসপ্রাপ্ত হবে। এখানে আমার আন্ডারস্ট্যান্ডিং হলো, হেয়ার দ্য রাইটার্স ওপিনিয়ন্স মেক মাই আন্ডারস্ট্যান্ডিং দ্যাট উই অল শুড কাম ফরওয়ার্ড টু প্রোটেক্ট দিস এশিয়ান এলিফেন্ট। উই অল আমাদের সকলের শুড উচিত কাম ফরওয়ার্ড এগিয়ে আসা, টু প্রোটেক্ট রক্ষা করতে, দিস এশিয়ান এলিফেন্ট এই এশিয়ান এলিফেন্টকে রক্ষা করা আমাদের দরকার। উই শুড প্রোটেক্ট দেয়ার হ্যাবিটাটস, যেখানে বলা হয়েছিল যে তাদের বসতি নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে আমরা বলেছি যে উই শুড প্রোটেক্ট আমাদের উচিত রক্ষা করা দেয়ার হ্যাবিটাটস তাদের বসতি। তো আশা করি তোমরা অ্যাক্টিভিটি 1.2.1 টেক্সট 1, 2, 3 পুরোটাই বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।